নমস্কার বন্ধুরা, কল্যাণীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই সফট স্পঞ্জি চকলেট কেকের রেসিপি। এই চকলেট কেক মাইক্রো ওভেন ছাড়াই খুব সহজে গ্যাস ওভেনে কড়াইয়ের মাধ্যমে বানাবো। এই চকলেট কেক বানাতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, বাড়িতেই কিভাবে মাইক্রো ওভেন ছাড়া গ্যাস ওভেনে চকলেট কেক বানানো যায় সেটা শুরু করা যাক। চকলেট কেক বানানোর জন্য প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1/4 কাপ সাদা তেল। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ টক দই, অ্যাড করে দিচ্ছি 1/2 কাপ চিনি। এবারে একটি হ্যান্ড হুইস্কির সাহায্যে এগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে দেখবেন এটার একটা ক্রিমি টেক্সচার এসে যাবে। ফেটানো হয়ে গেছে। এরপর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এবার এই ময়দার মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার, আর অ্যাড করে দিচ্ছি 4 টেবিল স্পুন কোকো পাউডার। এরপর এই শুকনো উপকরণগুলোকে এইভাবে চেলে নেব। সমস্ত শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/2 কাপ দুধ। সব দুধটা একসাথে দেব না, অল্প অল্প করে দুধটা মিশিয়ে নেব। অল্প অল্প করে দুধটা মিশিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। অর্ধেক দুধটা মেশানো হয়ে গেছে, বাকি অর্ধেক দুধটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দুধ দিয়ে খুব হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে, বেশি জোরে ফেটানো যাবে না। কারণ এর মধ্যে বেকিং পাউডার আছে, খুব জোরে ফেটালে এর ফ্লপিনেসটা কমে যাবে। 1/2 কাপ দুধের পুরোটা মেশানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। আমাদের কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর এই রকম একটি কেক টিন নিয়ে নিয়েছি। এই কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার একটি ব্রাশের সাহায্যে কেক টিনের ভেতরে তেল ব্রাশ করে নিচ্ছি। কেক টিনটার মধ্যে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এই কেক টিনটার মাপে গোল করে সাদা কাগজ কেটে নিয়েছি। এই সাদা কাগজটা কেক টিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর ওই কাগজের ওপর আর একটু তেল দিয়ে কাগজটাকেও ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার পেপার ব্যবহার করতে পারেন। কেক টিনের মধ্যে তেল ব্রাশ করা হয়ে গেছে, কেক টিন একদম রেডি হয়ে গেছে।
এরপর এই কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেব। পুরো কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটু ট্যাপ করে নিতে হবে। এরপর একটি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে কড়াইটাকে 10 মিনিট প্রিহিট করে নেব। কড়াইটা 10 মিনিট প্রিহিট করা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে নিচ্ছি। এরপর কেক টিনটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 40 থেকে 45 মিনিট লো ফ্লেমে বেক হতে দেব। কেকটা বেক হতে হতে চলুন ওদিকে চকলেটি গ্যানাশ তৈরি করে নিই। চকলেটি গ্যানাশ তৈরি করে নেওয়ার জন্য আমি একটি সসপ্যান নিয়ে নিয়েছি। এই সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন কোকো পাউডার। এবার এই কোকো পাউডারের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। এবারে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ দুধ। 1 কাপ দুধের পুরোটা একসাথে মেশাবো না, হাফ হাফ করে মেশাবো। 1 কাপ দুধের অর্ধেকটা দেওয়ার পর হ্যান্ড হুইস্কির সাহায্যে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। হাফ দুধ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে বাকি দুধটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বাকি দুধটা দেওয়ার পরেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। 45 মিনিট পর ফিরে এসেছি। এবার এদিকে দেখে নিই কেকটা তৈরি হয়েছে কিনা। এরপর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখে নিই কেকটা হয়েছে কিনা। একটি স্টিক দিয়ে গেঁথে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। দেখুন কেকটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে নিচ্ছি। এরপর একটি কিচেন টাওয়েল দিয়ে কেকটাকে ঢেকে দিচ্ছি। এরপর চকলেটের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এবারে লো ফ্লেমে এটাকে তৈরি করে নেব। চকলেটি গ্যানাশ তৈরি করার সময় ক্রমাগত হ্যান্ড হুইস্কির সাহায্যে এভাবে নাড়াতে হবে, কারণ এর মধ্যে কর্নফ্লাওয়ার আছে, না নাড়ালে তলায় লেগে যেতে পারে। 3-4 মিনিট এটা তৈরি করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ক্যাডবেরি ডেয়ারি মিল্ক। ক্যাডবেরি ডেয়ারি মিল্ক চকলেট দেওয়ার পর এটাকেও ক্রমাগত নাড়াতে হবে। টোটাল 5-6 মিনিট লো ফ্লেমে ফোটানোর পর এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা চকলেটি গ্যানাশ তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। এদিকে 10 মিনিট পর কেকের ঢাকাটা সরিয়ে দিচ্ছি। কেকটাকে ডিমোল্ড করে নেব। সবার প্রথমে ছুরির সাহায্যে কেকের চারিদিকটা এইভাবে ছাড়িয়ে দিতে হবে। এরপর এর ওপরে একটি প্লেট ঢাকা দিয়ে এইভাবে উল্টে দেব। এরপর এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সহজে কেকটা বেরিয়ে এলো। এরপর এর ওপর থেকে কাগজটা সরিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট স্পঞ্জি জালিদার চকলেট কেক তৈরি হয়ে গেছে। এরপর এই কেকের ওপরে চকলেটি গ্যানাশটা ঢেলে দিচ্ছি। কেকের ওপরে চকলেটি গ্যানাশটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে 1 ঘন্টা ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে নেব। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর এই কেকটার ওপরে একটু গার্নিশিং করে নিচ্ছি। কেকের ওপরে হোয়াইট চকো চিপসের টপিং দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের সফট স্পঞ্জি চকলেট কেক। এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সফট স্পঞ্জি হয়েছে। একটি প্লেটে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে যতটা ডার্ক হয়েছে, খেতে ততটা ইয়ামি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট হয়েছে কেকটা। আশা করছি আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, দেখলেন তো মাইক্রোওভেন ছাড়া গ্যাস ওভেনেই চকলেট কেক বানানো যায়। আমার এই চকলেট কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।